আসসালামু আলাইকুম। টুনাটুনির ঘরে সবাইকে অনেক, অনেক শুভেচ্ছা, অনেক, অনেক স্বাগতম। আজ আপনাদেরকে রায়তা তৈরি করে দেখাবো। সামনে কোরবানি ঈদ। কোরবানি ঈদে অনেক স্পেশাল, স্পেশাল খাবার কিন্তু আমরা খাই। কাবাব, তারপর পোলাও, বিরিয়ানি। তো এই ঈদে আপনি যদি এই রায়তাটা সাথে রাখেন কাবাব, পোলাও বা বিরিয়ানির সাথে তাহলে কিন্তু একদমই জমে যাবে। আর যারা ডায়েট করছেন তাদের জন্য কিন্তু খুবই স্বাস্থ্যকর। চলুন তৈরি করে দেখাচ্ছি। রায়তা তৈরির জন্য এখানে নিয়েছি ১ কাপ শসা কুচি, 1/2 কাপ টমেটো কুচি। টমেটো যারা পছন্দ করেন না বা ঘরে যদি আপনার না থাকে দেওয়ার দরকার নেই, শুধু শসা দিয়েও আপনি তৈরি করতে পারবেন। একটি নিয়েছি কাঁচামরিচ, ১ কাপের ৪ ভাগের ১ ভাগ নিয়েছি ধনেপাতা কুচি, ১.৫ টেবিল চামচ নিয়েছি পুদিনা পাতা আর নিয়েছি পৌনে ১ কাপ টক দই। এখানে আছে ১ চা চামচ টালা জিরার গুঁড়া, 1/2 চা চামচ আছে বিট লবণ, 1/2 চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর নিয়েছি ১ চা চামচ চিনি। এবার একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি টক দই, দিতে হবে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পুদিনা পাতা। তারপর খুব ভালো করে ব্লেন্ড করে নেবেন। যাদের ব্লেন্ডার থাকবে না তারা টক দইটাকে ভালো করে ফেটে নেবেন। কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পুদিনা পাতাটাকে পাটায় বেটে নেবেন, না হলে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেবেন কেটে। তারপর একটা মিক্সিং বোলে সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু রায়তাটা তৈরি হয়ে যাবে। তো আমি সবকিছু মিক্স করে নিচ্ছি। রায়তাটা আমার রেডি হয়ে গেছে। আমরা সবাই কিন্তু জানি যে টক দই আর শসা ফ্যাট কাটতে সাহায্য করে। যারা ডায়েট করছেন তাদের অনেক উপকারে আসবে। আশা করছি সবাই এই ঈদে ট্রাই করবেন। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।